বন্ধুরা গুড মর্নিং বন্ধুরা। তো বন্ধুরা তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো, আর আমিও ভালো আছি। তো বন্ধুরা জিৎ স্মার্ট কুকিং চ্যানেলে সবাইকে স্বাগতম। তো আজকের আমি একটা তন্দুরি চিকেন রেসিপি বানাবো বন্ধুরা। তো তন্দুরি চিকেন বানানোর পদ্ধতিটা তোমাদের সঙ্গে শেয়ার করব। তো কিভাবে বানাই সেটা তোমরা এই ভিডিওতে পুরো দেখতে পাবে। তো ভিডিওটা পুরো স্কিপ না করে দেখতে থাকো, আর ভালো লাগলে লাইক কমেন্ট অ্যান্ড শেয়ার করে দিও, আর আমার চ্যানেলটা প্লিজ সাবস্ক্রাইব করে দিও। আর বন্ধুরা এতদিন আমি চ্যানেলে ভিডিও ছাড়তে পারিনি, কারণ আমার বাড়িতে ছেলেটা খুব অসুস্থ ছিল, তার কারণে ভিডিওটা ছাড়তে পারিনি। তো প্লিজ প্লিজ বন্ধুরা সাপোর্ট করো। আর দেখো এখানে আমাদের এক্সট্রা কটার এই চিকেন হাড্ডি এখানে বয়েল হচ্ছে। তো চলো বন্ধুরা তন্দুরি চিকেন রেসিপি বানানোর জন্য। A few moments later. হ্যালো বন্ধুরা, তো দেখো এখানে আমি একটা গোটা মুরগি ভালো করে পরিষ্কার করে ধুয়ে কেটে নিচ্ছি। আর মুরগিটার ওয়েট 1 কিলো 200। তো এটা তন্দুরি চিকেনের জন্য কাটিং করছি। তো দেখো বন্ধুরা, তন্দুরি চিকেনের জন্য এই মুরগিটা একদম 1 কিলো 200 পারফেক্ট সাইজের মুরগি। তো মুরগিটা আমি কিভাবে কাটিং করছি সেটা তোমরা দেখতে থাকো। তো বন্ধুরা দেখো এখানে আমি চিকেনটাকে ভালো করে পরিষ্কার করে কেটে নিচ্ছি। আর চিকেনটাকে এবার ভালো করে কাটা হয়ে গেলে ভালো করে ধুয়ে নেব আবার করে। যেহেতু এটা তন্দুরি চিকেন, এটা পরিষ্কার করে ধুতে হবে। এর গায়ে যেহেতু কোনো চর্বি কিংবা কোনো নালা জাতীয় জিনিস না থাকে। তো এটাকে দেখো ভালো করে আমি পরিষ্কার করে কেটে নিচ্ছি। তো তোমরা দেখতে থাকো কাটিংটা আমি কিভাবে করছি আর কিভাবে পরিষ্কার করে নিচ্ছি। তোমরাও বাড়িতে এইভাবে ট্রাই করো, বাড়িতে এইভাবে চেষ্টা করো, দেখবে ঠিক হয়ে যাবে। তো দেখো বন্ধুরা এখানে আমার কাটিং করা কমপ্লিট হয়ে গেছে। এটাকে এবার ভালো করে ধোবো, ধুয়ে এটাকে মাংসগুলোকে ভালো করে চিড়ে দিতে হবে। তো দেখো আমি পরিষ্কার করে ধুয়ে নিয়েছি প্রথমে, ধুয়ে এটাকে এবার ভালো করে চিড়ে নিচ্ছি, যেহেতু এর ভিতরে যাতে মশলাটা, তন্দুরি মশলাটা ভালো করে ঢোকে আর টেস্টিও হয়। ভালো করে মশলা না হলে চিকেনটা খেতে ভালো লাগবে না। তো তার জন্য এটাকে আমি এখন ছুরি দিয়ে ভালো করে চিড়ে চিড়ে নিচ্ছি, যাতে মশলাটা ভিতরে ঠিক সেই পরিমাণে ঢুকে যায়। তো বন্ধুরা দেখো এখানে আমার চিকেন কাটিং করা প্রায় কমপ্লিট হয়ে গেছে। আর এটাকে আমি এবার ম্যারিনেশন করব। তো ম্যারিনেশন করার জন্য যা যা দরকার এখানে আমি নিয়ে নিয়েছি। তো প্রথমে এখানে আমি আদা রসুন পেস্ট দিয়ে নিচ্ছি, আর তারপরে পরিমাণ মতো নুন দিয়ে নিলাম, আর তারপরে পরিমাণ মতো লঙ্কা পাউডার দিয়ে নিলাম, আর পরিমাণ মতো ধনে পাউডার, পরিমাণ মতো জিরা পাউডার দিয়ে নিলাম। আর এখানে আমি একটা পুরো গোটা লেবু ভালো করে নিচিড়ে দিয়ে দেবো।
বন্ধুরা দেখো এখানে আমার লেবু দেওয়া কমপ্লিট হয়ে গেছে। এটাকে আমি এবার ভালো করে মিক্স করে নিচ্ছি যাতে চিকেনের সঙ্গে মশলাগুলো ভালো করে লেগে যায় বা চিকেনের সঙ্গে ভালো করে মিক্স হয়ে যায়। তো এটাকে এবার আমি ফ্রিজ করে দেবো কমসে কম আধা ঘন্টা 1 ঘন্টার জন্য। আর তন্দুরি চিকেন মশলা বানানোর জন্য এখানে আমি 400 গ্রাম মতো দই নিয়ে নিয়েছি, আর যা যা মশলা লাগে সেগুলো সবই নিয়ে নিয়েছি। তো দেখো বন্ধুরা, ভিডিওটা স্কিপ না করে পুরো ভিডিওটা দেখতে থাকো, তাহলেই বুঝতে পারবে আমি কি কি মশলা দিচ্ছি বা তন্দুরি চিকেন মশলা কিভাবে বানাচ্ছি। তো বন্ধুরা দেখো এখানে আমি প্রথমে যা যা দরকার সব কিছু দেখে নাও। এখানে যা যা দরকার সব কিছুই আছে এখানে। তো এখানে আমি প্রথম থেকে বেসনটা ভুনে রেখেছিলাম, যেহেতু বেসন ভোনা দিতে হয়, কারণ তন্দুরি চিকেন যখন আমি শিখে গাঁথবো যাতে না খুলে যায়, তো তার জন্য এই বেসন ভোনাটা দিতে হয়। তো বেসন ভুনতে গেলে যা যা লাগে, দারচিনি লাগে, এলাচ লাগে আর লবঙ্গ লাগে। তো এটাকে ভালো করে প্রথমে কড়াইয়ে তেলটাকে গরম করে নিতে হবে পরিমাণ মতো, দিয়ে তাতে এলাচ, দারচিনি আর লবঙ্গটা দিয়ে ভালো করে ভুনে ওতে এবার বেসন দিয়ে ভালো করে ভুনতে হবে যতক্ষণ না লাল লাল না হয়ে যাচ্ছে। তো তারপর লাল লাল হয়ে গেলে বেসন ভুনা কমপ্লিট, ওটাকে লাগিয়ে দিতে হবে। বন্ধুরা এখানে আমি পরিমাণ মতো লাল লঙ্কার পাউডার দিয়ে নিলাম আর পরিমাণ মতো ধনে পাউডার দিয়ে নিলাম আর পরিমাণ মতো জিরা পাউডার দিয়ে নিচ্ছি। আর এখানে পরিমাণ মতো কিচেন কিং মশলা দিয়ে নিচ্ছি। আর এখানে ড্রাই ম্যাঙ্গো আমচুর পাউডার দিয়ে নিচ্ছি। আর এখানে কাশ্মীরি লাল দিয়ে নিলাম পরিমাণ মতো কাশ্মীরি লাল পাউডার। তারপরে এখানে তন্দুরি চিকেন মশলা দিয়ে নিচ্ছি। যেহেতু তন্দুরি চিকেন বানাচ্ছি, তন্দুরি চিকেন মশলাটা দেওয়া জরুরি, ইম্পর্টেন্ট এটা। আর এখানে আমি পরিমাণ মতো গরম মশলা দিয়ে নিলাম আর পরিমাণ মতো কস্তুরি মেথি পাউডার দিয়ে নিলাম। আর পরিমাণ মতো ব্ল্যাক সল্ট দিয়ে নিচ্ছি। তো ব্ল্যাক সল্ট দেওয়ার কারণ খুবই টেস্টি হয়, ব্ল্যাক সল্টে যে কোনো জিনিস খেতে খুবই টেস্টি হয়, তো ওই জন্য ব্ল্যাক সল্ট দিয়ে নিচ্ছি। আর আবার এখানে একটা ডিম ফেটানো ছিল, সেই ডিমটাকে দিয়ে নিলাম একটা। তো এবার মশলাটাকে আমি ভালো করে মিক্স করে নেব যাতে দইয়ের সঙ্গে মশলাটা ভালো করে মিক্স হয়ে যায়। আর এখানে পরিমাণ মতো আমি এলাচ পাউডার দিয়ে নিলাম। দিয়ে এটাকে ভালো করে একটু মিক্স করে নিচ্ছি। তো দেখো বন্ধুরা, এটাকে এবার ভালো করে ফিটিয়ে নেব যাতে মশলাটা দইয়ের সঙ্গে মিক্স হয়ে যায়। আর নুনটা বন্ধুরা দেখে নেবে, জরুরি নুনটা দেখা, কারণ যেহেতু নুন না দিলে যে কোনো জিনিসের স্বাদটা নুন পরিমাণ মতো না হলে বাজে লাগে খেতে। তো অবশ্যই নুনের স্বাদটা দেখে নেবে তোমরা পরিমাণ মতো। আর এখানে অল্প পরিমাণে সর্ষের তেল দিয়ে নিলাম। তো সর্ষের তেল দিলেও টেস্টি হয়, তোমরা জানো সর্ষের তেল খেতে টেস্টি। তো সেই জন্য সর্ষের তেল দিয়ে এটাকে ভালো করে আমি মিক্স করে নিচ্ছি, একদম খুব ভালো করে মিক্স করে নিচ্ছি। তো দেখো বন্ধুরা, এখানে আমার মশলা বানানো কমপ্লিট হয়ে গেছে। আর এখানে তন্দুরি ভাতটি আমি জ্বালিয়ে দিয়েছি, এটা গ্যাসের তন্দুরি ভাতটি। কমসে কম বানানোর আধা ঘন্টা আগে গ্যাসের তন্দুরি ভাটিটা জ্বালিয়ে দিয়েছি যাতে তন্দুরি ভাটিটা গরম হয়। আর তারপরে সেই কাটা চিকেনটাকে ম্যারিনেশন ছিল যেটা ফ্রিজে রাখা ছিল সেটাকে বের করে এটা আমি তন্দুরি মশলা দিয়ে ভালো করে মাখিয়ে নিচ্ছি। যে তন্দুরি মশলাটা এখনই বানানো হলো দেখলে, সেই মশলাটা দিয়ে ভালো করে মাখিয়ে নিচ্ছি বা গায়ে লাগিয়ে নিচ্ছি। তো দেখো বন্ধুরা, এখানে কত সুন্দর করে আমি মাখিয়ে নিচ্ছি। তো তোমরাও এইভাবে তন্দুরি চিকেনটার মশলাটা গায়ে ভালো করে মাখিয়ে নেবে, নাহলে কিন্তু যে আমি তন্দুরি চিকেনটা চিড়েছিলাম চিকেনটা, সেই চিকেনের চেরার ভিতরে ভালো করে মশলা ঢোকাতে হবে, নাহলে কিন্তু টেস্টি হবে না। তন্দুরি চিকেন যেহেতু বড়, এত বড়,
তো দেখো বন্ধুরা, এখানে প্রায় প্রায় আমার ভাতটি গরম হওয়ার মতো হয়েও গেছে প্রায় দেখো লাল হতে চলেছে প্রায়। আর ভাতটিটা গরম না হলে চিকেনটা চারিদিকে ভালো করে তাপ না পেলে কিন্তু চিকেনটা ভালো করে পাকবে না। তো দেখো এখানে আমি শিক নিয়ে নিয়েছি, তো দুটো শিক ভালো করে ধুয়ে নিয়েছি, নিয়ে এই চিকেনটাকে এবার শিকের গায়ে ভালো করে গাঁথবো। তো দেখো আমি কিভাবে গাঁথছি এখানে চিকেনটা, তোমরাও এইভাবে গাঁথবে। এটা বাড়িতেও করা যাবে, কিন্তু বাড়িতে ওভেনে এটাকে ঘুরিয়ে পাকাতে হবে, যেহেতু এটা তন্দুরি ভাতটি নয়। তন্দুরি ভাতটি কী হয়, চারিদিকে গরম ধরে রাখে, ওই যে ভাতটিটার চারিদিকে না পুরো গরম ধরে আছে, তো চারিদিকে ভালো করে পাকে বা হতে সুবিধা হয়, বয়েল হতে সুবিধা হয়। তো দেখো বন্ধুরা, প্রথমে একটা লেগ আমি শিকের গায়ে গেঁথে নিয়েছি, তারপরে একটা বেস্ট গেঁথে নিচ্ছি। তো আমার একটা লেগ একটা বেস্ট গাঁথা কমপ্লিট হয়ে গেছে। এবার মশলাটাকে ভালো করে ওর গায়ে লাগিয়ে নিচ্ছি। তো মশলা দেওয়া কমপ্লিট হয়ে গেছে ভালো করে এর গায়ে। এটাকে নিয়ে এবার আমি তন্দুরি ভাতটির ভিতরে দিয়ে দিচ্ছি। তো একটা লেগ একটা বেস্ট দিয়েছি, একটা গোটা মুরগি যেহেতু, তো আরেকটা লেগ বেস্ট আছে, তো আরেকটা শিকের ভিতরে একটা লেগ প্রথমে দিয়ে দেবো। দেখো বন্ধুরা, একটা লেগ আমি গেঁথে নিয়েছি, আর এবার একটা বেস্ট গেঁথে নেব। তো আর একটা বেস্ট দেখো আমি গেঁথে নিলাম শিকের গায়ে ভালো করে। তো ভালো করে না গাঁথলে কিন্তু বন্ধুরা শিক থেকে খুলে পড়ে যাবে তন্দুরি ভাতটির ভিতর, আর তন্দুরি ভাতটির ভিতর ফুলে যদি পড়ে যায় সেটাকে পুড়ে ছাই হয়ে যাবে, যেহেতু তন্দুরি ভাতটি প্রচুর পরিমাণে গরম থাকে। তো এটাকে এবার ভালো করে মশলা দিয়ে নিচ্ছি আমি। তো মশলা লাগানো কমপ্লিট হয়ে গেছে, এটাকে এবার আমি তন্দুরি ভাতটির ভিতর দিয়ে নিলাম। তো দেখো বন্ধুরা, এখানে তন্দুরি ভাতটির ভিতর পুরো হোল মুরগিটাকে শিকে গেঁথে আমি দিয়ে নিয়েছি। কত সুন্দর লাগছে দেখতে, কালারটাও কত সুন্দর হবে। দেখো বন্ধুরা, গাটা একটু পোড়া পোড়া ভাব হবে এবং চারিদিকে বয়েল হয়ে যাবে চিকেনটা। তো এটা প্রায় আধা কমপ্লিট হয়েছে। দেখো বন্ধুরা, আস্তে আস্তে শুকিয়ে যাচ্ছে মশলাগুলো, ওর গায়ে লেগে যাচ্ছে। জাইজ ভাটিটা এত গরম, ওতে হাত দেওয়া যায় না, এই তো এত গরম হয়। বন্ধুরা, তন্দুরি ভাটিটা এত গরম হয় যে এতে হাত দেওয়াও অসম্ভব ব্যাপার। তো এটাকে ডাস্টার দিয়ে ভালো করে, শিকটা এত গরম হয়ে গেছে যে ডাস্টার দিয়ে ধরে এটাকে ভালো করে আস্তে আস্তে ঘুরিয়ে দিচ্ছি, যেহেতু নিচের দিকটা আগে গরম হয়ে যাচ্ছে, আগে পেকে যাচ্ছে, যেহেতু বয়েল হয়ে যাচ্ছে, ওই জন্য উল্টে দিচ্ছি যে ওপরের দিকটা যাতে আবার বয়েল হয়ে যায়। তো দেখো এখানে প্রায় প্রায় আমার তন্দুরি চিকেন বয়েল হয়ে গেছে, আর কালারটাও দেখো কত সুন্দর এবং হালকা হালকা দেখো পড়ে যাচ্ছে। দেখো এখানে আমি হালকা হালকা আস্তে করে ঘুরিয়ে নিচ্ছি। তো এখানে দেখো বন্ধুরা, এখানে আমার প্রায় কমপ্লিট হয়ে গেছে, আর দেখতেও কত সুন্দর হয়েছে। বন্ধুরা দেখো, এখানে আমার তন্দুরি চিকেনটা প্রায় হয়ে গেছে, একটু অল্প বাকি আছে। তো এটাকে আমি আবার দিয়ে নেব, একটু বয়েল হতে বাকি আছে। আর দেখো কত সুন্দর কালার হয়েছে, আর দেখতেও কত সুন্দর লাগছে। তো আমার বয়েল হয়ে গেছে, এবার এটাকে আমি তুলে হালকা করে তেল দিয়ে নেব। তো দেখো বন্ধুরা, এখানে আমার তন্দুরি চিকেন এটা হয়ে গেছে। এপাশের যে শিকটা আছে সেটা হয়ে গেছে, ওটা যেহেতু লাস্টে দিয়েছি তো একটু বাকি আছে। তো এটা কমপ্লিট হয়ে গেছে, দেখতে কত সুন্দর লাগছে এবং কালারটাও দেখো, আর গাটা হালকা হালকা পুড়ে গেছে, খেতেও খুবই টেস্টি হবে। আর এখানে আমি হালকা করে তেল দিয়ে নিচ্ছি, যেহেতু ড্রাই হয়ে গেছে, তো তেলটা দিলে একটু ড্রাই থেকে একটু
গিলা গিলা ভাব হয়ে যাবে, তো তার জন্য আমি তেলটা দিয়ে নিচ্ছি। তেলটা পরে পুরো টেনে নেবে, যেহেতু এখনও গরম হয়ে আছে পুরো তন্দুর চিকেনটা। তো আমার তন্দুর চিকেন হয়ে গেছে, এটাকে এবার আমি টাঙিয়ে দেবো যাতে একটু ঠান্ডা হয় আর গরম ভাবটা কেটে যায়। তো আর একটা তন্দুরি চিকেন যেটা ছিল সেটাও প্রায় প্রায় হয়ে গেছে, এটাকে আর একটু বাকি আছে। এবার এটাকে আমি আবার ভাটিতে ঢুকিয়ে দিচ্ছি। তো হয়ে গেছে আমার ভাটিতে ঢুকানো, আর দেখো কত সুন্দর লাগছে এটাও। তো আমার তন্দুরি চিকেন বানানো কমপ্লিট হয়ে গেছে, এটাকেও আমি হালকা পরিমাণে তেল দিয়ে নেবো উপর দিয়ে, যেহেতু পুরো ড্রাই হয়ে গেছে ওই জন্য তেলটা দিয়ে নিচ্ছি। তো বন্ধুরা তোমরাও বাড়িতে এইভাবে ট্রাই করো। বাড়িতে তো এভাবে হবে না, বাড়িতে ওভেনে ট্রাই করো। ঠিক যেমন প্রসেসে করছি ঠিক এই প্রসেসে ওভেনে ট্রাই করো। ওভেনে ভালো করে ধরে ধরে পাকিয়ে সব সাইডগুলো এরকমভাবে বয়েল করে নিতে হবে, আর কিছু নয়। এটা তন্দুরি ভাটিতে হচ্ছে আর ওটা ওভেনে হবে। তো বন্ধুরা দেখো এখানে কমপ্লিট হয়ে গেছে, আর দেখতেও কত সুন্দর লাগছে। আর আমার কমপ্লিট হয়ে গেল তন্দুরি চিকেন। আর এখানে আমি তন্দুরি চিকেনের জন্য স্যালাড দিয়েছি, পেঁয়াজ আর গাজর আর লঙ্কা আর লেবু। তো আমি স্যালাডটাকে প্যাকিং করে দিচ্ছি, যেহেতু তন্দুরি চিকেনটা পার্সেল। বন্ধুরা দেখো এখানে আমি তন্দুরি চিকেন দেবো আর চাটনি দেবো না, সেটা কখনো হয়? তো আগে থেকে দেখো আমার পুদিনা পাতা আর ধনে পাতার চাটনি রেডি ছিল, সেটা তোমাদেরকে দেখায়নি। তো আমি এটা নেক্সট ভিডিও তোমাদেরকে দেখিয়ে দেবো চাটনিটা কীভাবে বানাই। তো বন্ধুরা এই চাটনিটা আমি এখানে প্যাক করে দিলাম, পুদিনা পাতার ধনে পাতার চাটনি। আর এখানে আমার প্যাকিং প্রায় প্রায় কমপ্লিট হয়ে গেছে। এবার তন্দুরি চিকেনটাকে নামিয়ে দিচ্ছি শিক থেকে বার করে। এটাকে এবার দুভাগ করে কাটতে হবে একটা একটা তন্দুরি চিকেন। তো এটাকে আমি দুভাগ করে কেটে নেব। বন্ধুরা তোমরা ভিডিওটা পুরো দেখো। তন্দুরি চিকেনটা আমার শিক থেকে বার করা হয়ে গেছে। এবার তন্দুরি চিকেনটাকে এবার একটা একটা পিসকে আমি দুভাগ করে কেটে নেব। তো বন্ধুরা দেখো, যদি ভিডিওটা ভালো লাগে প্লিজ লাইক কমেন্ট অ্যান্ড শেয়ার করো, আর পাশে থাকা বেল বাটনটি প্রেস করো যাতে নতুন নতুন ভিডিও ছাড়লে সবার প্রথমে তোমাদের কাছে গিয়ে পৌঁছায়। আর যারা যারা আমার চ্যানেলটাকে এখনও সাবস্ক্রাইব করোনি প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। তো দেখো বন্ধুরা এখানে আমার চিকেন কাটা কমপ্লিট হয়ে গেছে তন্দুরি চিকেনটাকে। এটাকে এবার আমি বাক্সের ভিতরে ফয়েল দিয়ে প্যাক করে দেবো। তো প্রথমে একটা বাক্স দিয়ে নিয়েছি, তাতে ফয়েল নিচে দিয়ে নিয়েছি ফয়েল পেপার। তো এটাকে এবার তন্দুরি চিকেনটাকে দিয়ে এবার আমি চাট মশলা দিয়ে নিচ্ছি ওপর থেকে। তো প্রায় প্রায় কমপ্লিট আমার পার্সেল করা বা বক্সে দিয়ে পার্সেল করার জন্য। তো আরেকটা বক্সে আরেকটা তন্দুরি চিকেন দিয়ে নিচ্ছি, দিয়ে এটাকে ভালো করে আমি চাট মশলা দিয়ে নিচ্ছি। চাট মশলা দিলে খেতে টেস্টি হয়, তার জন্য চাট মশলা দেওয়া। তো দেখতে থাকো পুরো ভিডিওটা। তো বন্ধুরা আমার প্যাক করা কমপ্লিট হয়ে গেছে। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিও নেক্সট রেসিপি নিয়ে। তো চলো বন্ধুরা, বাই বাই। পুরো ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো প্লিজ।